আসসালামু আলাইকুম, গুড নুন, ওয়েলকাম টু দ্য মনোভূর্তি অনলাইন স্কুলস। উইথ বেস্ট রিগার্ডস আওয়ার অনারেবল টিচার্স, ওয়েল উইশার্স, ডিয়ার স্টুডেন্টস, অনারেবল গার্ডিয়ান্স, রিলেটেড বুস্টার্স অ্যান্ড অল দ্য ভিউয়ার্স, থ্যাঙ্কফুলনেস টু মনোভূর্তি উপজেলা অ্যাডমিনিস্ট্রেশন, মনোভূর্তি গট পাইলট স্কুল অ্যান্ড মেনি মেনি থ্যাংকস আওয়ার এমডি স্যার। আই এম নার্গিস চুলদানা, অ্যাসিস্ট্যান্ট টিচার অফ চকতাতার দি গভট গার্লস প্রাইমারি স্কুল, অ্যাগেইন ইন ফ্রন্ট অফ ইউ উইথ ফোর্থ গ্রেড ইংলিশ। হাউ আর ইউ স্টুডেন্টস? আই হোপ ইউ আর ফাইন, আই এম অলসো ফাইন। হোপ দ্যাট your my little friends are sitting with notebooks, textbooks, pens and other usual materials. Okay, fine. Before start the class, how about is listening song? Okay. You all know that at present time we are going through a disaster called COVID-19. The whole human race today is either to grace of Almighty. Then, so we sang the same tune. We thankful to our Allah. Let's start the song. Thank you God for the world so sweet. Thank you God for the food we eat. Thank you God for the birds that sings. Thank you God for everything. So please save us from COVID-19. Please save us from COVID-19. Okay, nice. Thank you all for your nice participation with me. Before start my class, I contact my fourth grade students. I contact today, class 4, subject English, unit 34. 1-2 activity A. Before start the class, I will ask some questions. Be attentive, my dear little friends. Do you say any of the famous or popular person, any of the famous or popular person's name? Can you tell me? Yeah, popular leader Bangabandhu Sheikh Mujibur Rahman, popular poet Kaji Nazrul Islam, Bishwakobi Rabindranath Thakur. Okay, you did this. Now I ask another questions. Do you tell me any famous painter of our country? Any famous painter's names of our country? I think you did. Yes, you did. Janal Abidin. Okay, fine. Another, no problem. I will show you a picture. Can you dare to see this? Yeah. Can you tell me who is the person? Think for a minute, I will get you a time.
for a minute. Complete. Yeah, this is SM Sultan. Okay, fine. Today we will learn about SM Sultan. My dear friends, I think most of the my little friends are know about SM Sultan, but who's are not, never mind, I will help you to know about SM Sultan. Now I will show you another things. Excuse me for 1 minute. আমরা আজকে এস এম সুলতান সম্পর্কে জানব। দিস ফেমাস পার্সনস নেম ইজ এস এম সুলতান। হিজ ফুল নেম এস এম, সংক্ষিপ্ত রূপ, পুরো নাম। আমরা তার পুরো নাম জানব। এস এম সুলতানের পুরো নাম শেখ মুহাম্মদ সুলতান। তোমরা কি জানো তার একটা আরেক নামও আছে? এই বিখ্যাত ব্যক্তিটিকে আরেক নামেও আমরা চিনি, লাল মিয়া। তার অঞ্চলের লোকেরা তাকে লাল মিয়া নামেও ডাকে। এস এম সুলতান ওয়াজ বর্ন ইন আগস্ট 10, 1923, মাসিম দিয়া নড়াই। হি ইজ এ ফেমাস পেন্টার, উই অলরেডি নোস। হি ডাইড ইন অক্টোবর 10, 1994 ইন যশোর। তাহলে আমরা কি জানলাম? এস এম সুলতানের ফুল নেম, পুরো নাম শেখ মুহাম্মদ সুলতান। ওনার একটা ডাকনামও আছে, লাল মিয়া। তিনি জন্মগ্রহণ করেছেন আগস্টের 10 তারিখ 1923 সাল নড়াইলের মাসিমদিয়া গ্রামে। তিনি একজন বিখ্যাত চিত্রশিল্পী। তিনি মৃত্যুবরণ করেছেন 1994 সালের 10 অক্টোবর যশোরে। Then we will learn SM Sultan. Can you ready to read the text? I think my little friends are very eager to read the text. Please open the 68 page. Open the 68 page of your text books.
Today we will learn about SM Sultan. Can you open your book? Now I will read the text with pronouns, correct pronunciation and stress. You follow me. SM Sultan is a famous painter of our country. He was born in Noida in 1923. His family didn't have a lot of money. Sultan went to school for 5 years, but then he went to work with his father. As a child, Sultan loved to draw. He drew pictures of buildings and other things. He wanted to study at Calcutta Art College, but his family didn't have the money. In 1938, he got the money and he went to the Calcutta Art College. He stayed there for 3 years and then he left. He traveled around Asia and Europe and painted rivers, trees and villages and its people. Then he came back to Bangladesh. He painted pictures of the farmers and fishermen of Bangladesh. Can you listen me? Okay. I will read the pieces again. Before read the text again, I will see some word. I use some word with meaning. যেহেতু আমরা একবার এটা পড়েছি, তোমরা শুনেছো, আমি আবার অর্থসহ এটা পড়তে যাচ্ছি। তার আগে তোমাদেরকে কিছু শব্দের অর্থ জানিয়ে দিচ্ছি। ফেমাস, ফেমাস বিখ্যাত। পেন্টার চিত্রশিল্পী। ট্রাভেলড ভ্রমণ। অ্যারাউন্ড নানা জায়গা। আর্ট শিল্প। অ্যাগেন ইউ রিপিট আফটার মি। ফেমাস বিখ্যাত। পেন্টার চিত্রশিল্পী। ট্রাভেলড ভ্রমণ। অ্যারাউন্ড নানা জায়গা। আর্ট শিল্প। Can you understand? I read the word with meaning again. Famous, বিখ্যাত, painter, চিত্রশিল্পী, traveled, ভ্রমণ, around, নানা জায়গা, art, শিল্প. Okay. Thank you, students. For nice participation. Now, I will read the text again with meaning. আমি আবারও তোমাদের এই পাঠটি অর্থসহ পড়ে শোনাচ্ছি। এবার আমি তোমাদেরকে অর্থসহ পড়ে শোনাব। ইউ লিসেন অ্যান্ড রিপিট আফটার মি। এস এম সুলতান ইজ আ ফেমাস পেন্টার অফ আওয়ার কান্ট্রি। এস এম সুলতান আমাদের দেশের একজন বিখ্যাত চিত্রশিল্পী। হি ওয়াজ বর্ন ইন নড়াইল ইন 1923। তিনি 1923 সালে নড়াইলে জন্মগ্রহণ করেন। His family didn't have a lot of money. তার পরিবারের প্রচুর টাকা ছিল না।
সুলতান ওয়েন্ট টু স্কুল ফর ফাইভ ইয়ার্স, সুলতান পাঁচ বছরের জন্য স্কুলে গিয়েছিলেন, বাট কিন্তু দেন হি ওয়েন্ট টু ওয়ার্ক উইথ হিস ফাদার, কিন্তু তারপর তিনি তার বাবার সাথে কাজে গিয়েছিলেন। অ্যাজ আ চাইল্ড, শিশু অবস্থায় বা শিশুকালে সুলতান লাভ টু ড্র, সুলতান আঁকতে ভালোবাসতেন। হি ড্রু পিকচার্স অফ বিল্ডিংস অ্যান্ড আদার থিংস, তিনি বিল্ডিং বড় বড় বাড়ি, দেখো না ইটের তৈরি বিল্ডিং বলি, ইট রড সিমেন্ট দিয়ে যেগুলো তৈরি ওরকম বিল্ডিং এবং অন্যান্য জিনিসের ছবি আঁকতে পছন্দ করতেন। হি ওয়ান্টেড টু স্টাডি অ্যাট কলকাতা আর্ট কলেজ, তিনি কলকাতা শিল্প মহাবিদ্যালয়ে পড়তে চেয়েছিলেন, বাট হিজ ফ্যামিলি ডিডন্ট হ্যাভ দ্য মানি, কিন্তু তার পরিবার সেই অর্থ জোগাড় করতে পারেনি, সেই টাকা জোগাড় করতে পারেনি। ইন 1938 1938 সালে হি গট দি মানি অ্যান্ড হি ওয়েন্ট টু দ্য কলকাতা আর্ট কলেজ, 1938 সালে তিনি টাকাটা পেয়েছিলেন এবং কলকাতা শিল্প মহাবিদ্যালয়ে বা শিল্প কলেজে পড়তে গিয়েছিলেন। হি স্টেড দেয়ার ফর থ্রি ইয়ার্স, তিনি সেখানে তিন বছর ছিলেন, অবস্থান করেছিলেন। অ্যান্ড দেন হি লেফট, এবং তারপর তিনি চলে এসেছিলেন। হি ট্রাভেলড অ্যারাউন্ড এশিয়া অ্যান্ড ইউরোপ অ্যান্ড পেন্টেড রিভার্স, ট্রিস অ্যান্ড ভিলেজেস অ্যান্ড ইটস পিপল, হি ট্রাভেলড অ্যারাউন্ড এশিয়া অ্যান্ড ইউরোপ, তিনি এশিয়া এবং ইউরোপে নানা জায়গায় গিয়েছিলেন। অ্যান্ড পেন্টেড, এবং এঁকেছিলেন রিভার্স, নদী, ট্রিস, গাছপালা, রিভার্স, নদীনালা, ট্রিস, গাছপালা অ্যান্ড ভিলেজেস, এবং গ্রামের দৃশ্য, অ্যান্ড ইটস পিপুল, এবং সেই গ্রামীণ জনগণের ছবি। দেন হি কাম ব্যাক টু বাংলাদেশ, তারপর তিনি বাংলাদেশে চলে এসেছিলেন, ফিরে এসেছিলেন। দেন হি কাম ব্যাক টু বাংলাদেশ, তারপর তিনি বাংলাদেশে ফিরে এসেছিলেন। হি পেন্টেড পিকচার্স অফ দ্য ফার্মার্স অ্যান্ড ফিশারম্যান অফ বাংলাদেশ, তিনি বাংলাদেশের কৃষক এবং জেলেদের ছবিও এঁকেছিলেন। আজকে আমরা এ পর্যন্তই পড়ব। তোমরা সবাইকে বুঝতে পেরেছো? আই থিঙ্ক মাই লিটল ফ্রেন্ডস আর ভেরি ভেরি ট্যালেন্ট। নাও I will show you another things. Can you easier to see this? Yeah. There are given 8 questions in this sheet. I read out the questions for you. Then I instructed you. Who is S.M. Sultan? S.M. Sultan ke? When did he born? Kokhon tini jonmogrohon korechilen? Where was he from? Tini kotha theke eshechilen? What did he like? Tini ki pochondo korten? When did he go to school? তিনি কখন স্কুলে গিয়েছিলেন? হোয়াট ডিড হি ড্র? তিনি কী এঁকেছিলেন? হোয়াই ডিডেন্ট হি স্টাডি? তিনি কেন পড়াশোনা করতে পারেননি? হাউ লং ডিড হি স্টে দ্য কলকাতা আর্ট কলেজ? তিনি কলকাতা মহাবিদ্যালয়ে কতদিন ছিলেন? নাও উই আনসার দ্য কোশ্চেন্স playing a game. Every face has smiling. I see every face has smiling face. Now ami tomader ekhon bolbo tumra kibhabe ei khela ti khelbe.
you created two characters on your note books. তোমরা তোমাদের খাতায় দুটো চরিত্র সৃষ্টি করবে, লাইক দিস। তানিয়া মলয়, তানিয়া অ্যান্ড মলয়। দেন তানিয়া আস্ক টু মলয় ওয়ান কোশ্চেন্স, মলয় আনসার্ড দিস। দেন মলয় আস্ক তানিয়া, দেন মলয় আস্ক তানিয়া ওয়ান কোশ্চেন্স অ্যান্ড তানিয়া আনসার্ড। মানে প্রথমে তানিয়া প্রশ্ন করলে মলয় সেটার উত্তর দিবে, এবং পরে মলয় আবার তানিয়াকে অ্যানাদার প্রশ্ন করবে, সেটার উত্তর দিবে। তাহলে আমরা ইউ হ্যাভ অলরেডি নোন লার্ন অ্যাবাউট এস এম সুলতান, সো আই থিঙ্ক ইউ ডিড দিস, ইউর টাইম ইজ স্টার্ট নাও। আই উইল হেল্প ইউ, তোমরা ভয় পেও না, আমি আছি তোমাদের সাথে। তো তানিয়া প্রশ্ন করছে মলয়কে, হু ইজ এস এম সুলতান। আমরা একটু মেঘের ভিতরে থাকি, হু ইজ এস এম সুলতান, মলয় আনস। যেহেতু তানিয়া কোশ্চেন করলো, আমরা এই কোশ্চেন মার্ক দিয়ে বুঝবো তানিয়া কোশ্চেন করছে, দেন মলয় সেটা আনসার করবে। দেখো হু ইজ এস এম সুলতান, ইয়া ফেমাস পেন্টার। আমরা যদি একটু সাজিয়ে লিখি, এস এম সুলতান ইজ এ ফেমাস পেন্টার, এস এম সুলতান ইজ এ ফেমাস পেন্টার। দেন মলয় আস্ক তানিয়া, হোয়েন ডিড হি বর্ন, নাও তানিয়া আনসার, নাও তানিয়া আনসার, ক্যান ইউ আনসার, ইয়া হি ওয়াজ বর্ন ইন 1923। দেন এগেন তানিয়াস, হোয়ার ওয়াজ হি ফ্রম, দেন মলয় আনসার্ড, হি ওয়াজ ফ্রম নড়াই।
Then another questions. What did he like? What did he like? We erased this. Can you write down your note, Khata? Then I erased this for another questions. What did he like? And Molloy answered, he liked to draw. He liked to draw. Another question is, when did he go to school? When did he go to school? Can you tell me? Yeah, as a child, he went to school. As a child, he went to school for 5 years. Then another, you note it. My little friends, be attentive. You note it. I read the answer, you note it. What did he draw? He drew pictures of buildings and other things. He drew pictures of buildings and other things. You get this in your pages. Jodi tumra pages ta bhalo kore pore thako tahole pages er bhitore ei proshner uttor gulo pabe. Then another next question, why didn't she study? Keno she adhyayon korte parini? Because his family didn't have a lot of money. His family didn't have a lot of money. Then how long did he stay the Kolkata College? Kolkata College e she koto din chilo? He stayed 3 years. 3 years at the Kolkata Art College. I think you are very, very talented and you note it. To ajker moto amra tomader class shesh korbo. See you the next class. Until then, you stay safe at home and maintain the preventive rules of COVID-19. Goodbye. Goodbye.